মনপুরার গ্রামীণ রাস্তাগুলো আপনার মন কেড়ে নেবে। আর আমরা সেই রাস্তা ধরে ঘুরছি অনেকক্ষণ ধরে। মনপুরা আমি ঠিক এখানে যেখানে আছি এই বাগানটাতে কিছু হরিণের পাল আছে। এই হরিণের পালগুলো নাকি হচ্ছে জোয়ারের সময় যখন এখানে পানি সব ভরাট হয়ে যায় এই আমি যেখানে হাঁটতে এই বাঁধে উঠে আসে। এই ভর দুপুরে বৃষ্টির মধ্যে আমরা হরিণ খোঁজার জন্য নেমে গেলাম ম্যানগ্রোভ ফরেস্টের ভিতরে। তো আশেপাশে ঘুরছি আর কাদা মাখা পায়ে একদম মাখামাখি, আর উপরে বৃষ্টি, আর মনে মনে ভয়। অনেক খোঁজাখুঁজির পর হরিণ কিন্তু আমরা দেখতে পাইনি, কিন্তু সেই অভিজ্ঞতাটা ছিল আমাদের লাইফ টাইম এক্সপেরিয়েন্স।